পরে আসলাম আপনাদের সামনে, মানে দিন নয়, অনেকগুলো যুগ মাঝখানে কেটে গেছে এরকমটাই মনে হচ্ছে। আপনাদের সামনে আসার সত্যিই চেষ্টা করি, জীবনের একটা বিশেষ মুহূর্ত মিস করতে থাকি সব সময়, কিন্তু কাজের এত পরিমাণে চাপ রয়েছে, সে আর কাজের দিক দিগন্ত নেই। কতদিন আর লুকিয়ে চুরিয়ে চুপচাপ থাকবো বলুন? আপনাদের সামনে না আসতে পারলে মনটাও ভালো লাগে না। তাই আজকে আপনাদের সামনে চলে এসেছি, একটা ছোটোখাটো জিনিস নিয়ে এসেছি, কিন্তু দুর্দান্ত একটা দারুণ জিনিস। দেখতে পাচ্ছেন একটা ব্লুটুথ স্পিকার, কিন্তু এটা যথেষ্ট হ্যান্ডি, যেটা মিভি কোম্পানির পক্ষ থেকে। এটা হচ্ছে মিভি অক্টেভ 3। আসলে এরকম ব্লুটুথ স্পিকার অনেক কম দামেও পাওয়া যায়, কিন্তু 400-500 টাকার মধ্যেই পাওয়া যায়, কিন্তু সেখানে ক্লিয়ার সাউন্ড পাওয়া যায় না, যেটা সব থেকে বড় প্রবলেম। কিংবা সেখানে যদি ফুল ভলিউমে গান চালানো হয়, তাহলে দেখা যায় সেই বেসটা ঠিকঠাক আসছে না, ফ্যাস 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 করছে। ব্যাটারি চার্জটাও বেশিক্ষণ কিন্তু থাকে না। একটু দাম দিয়ে কিনতে হয় ভালো ব্র্যান্ডের, সেটার দাম হয়ে যায় প্রায় 4-5 হাজার টাকা বা 3-4 হাজার টাকার ওপরে। আর সেখানে হয়তো ভালো পাওয়া যায়, কিন্তু দাম এত বেশি থাকে যে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা ভাবি যে এত দাম দিয়ে জিনিস কিনবো। তা মিভি কোম্পানির পক্ষ থেকে এই প্রোডাক্টটা দেখার পর আমার মনে হয়েছে যে হ্যাঁ, একটা বাজেট সেগমেন্টেও ভালো কিছু হতে পারে। মাত্র 1800 টাকা দামে ইন্ডিয়ান মানিতে পাওয়া যাচ্ছে, মেড ইন ইন্ডিয়া ব্র্যান্ডের একটা জিনিস। প্রথম এটার বিল্ড কোয়ালিটিতে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন যেটা, এই যে চারপাশের যে জিনিসটা, এটা কিন্তু মেটালিক একটা গ্রিল দিয়ে তৈরি করা রয়েছে। আর এই যে ওপরের দিকটা দেখতে পাচ্ছেন, এই ওপরের দিকটাতে কিন্তু একটা রাবার কোটিং দেওয়া রয়েছে, নিচেও আছে ওপরেও আছে। তা এটা যদি এরকমভাবে পড়েও যায়, তাতে যাতে বেন্ট না হয় বা ভেঙে না যায়, সেই কারণে কিন্তু এই ওপরে আর নিচেই দুপাশেই একটা ব্যান্ড পরানো আছে বেশ। আর এটা যথেষ্ট হ্যান্ডি, 413 গ্রাম মাত্র ওয়েট। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যান্ড রয়েছে। এই ব্যান্ডটাকে কাজে লাগিয়ে কাজের জায়গায়, আপনার ঘুরতে যাওয়ার সাথে, যে কোনো সময় আপনার পার্টি টার্টিতে এটাকে আপনি নিয়ে গিয়ে ব্যবহার করতেই পারেন। সুন্দর একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। আর এটার অন্যান্য কালারও রয়েছে, রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, তবে আমার কাছে গ্রে আর এই ব্ল্যাক কালারের মিভি অক্টেভ 3। ভলিউম আপ, ভলিউম ডাউন বাটন থাকছে, গান প্লে পজ করার অপশন থাকছে, এবং তার নিচেই থাকছে পাওয়ার অন অফের বটন। এখানে নিচেই কিন্তু এই যে এখানে অক্স কেবল জুড়তে পারবেন। বক্সের মধ্যে সেই টাইপ সি পোর্টের চার্জারের কেবলটাও দিয়েছে। এই যে টাইপ সি কেবল, যেটা যে কোনো মোবাইল চার্জার দিয়েও আপনি দিতে পারেন। এবং এখানে একটা 1 ইয়ার ওয়ারেন্টির কার্ড দেওয়া রয়েছে, মানে আপনি পুরো 1 ইয়ার ওয়ারেন্টি, লিমিটেড ওয়ারেন্টি যদিও, তবুও 1 ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে 360 সারাউন্ড সাউন্ড পাবেন। এখানে একটা ছোট্ট করে এলইডি লাইট, ব্লু কালারের লাইট জ্বলছে, ছোট্ট টিমটিমে করে জ্বলছে। তা চলুন এবার এটার সাউন্ডের আউটপুট আপনাদের একটুখানি দেখিয়ে দিই। কানেক্ট করার সাথে সাথে উপরের দিকে আপনাদের দেখিয়ে দিয়েছে যে 70% চার্জ কিন্তু রয়েছে অলরেডি। এটা প্রায় ধরে রাখুন আমি এই 6 থেকে 7 দিন ধরে ব্যবহার করছি। ব্যাটারি চার্জ আমার কাছে মনে হচ্ছে অনেকক্ষণ ধরেই থাকবে। আপনাদের শুনিয়ে দিই এর গান সাউন্ড আউটপুটটা। Okay dude, अभी अपन क्या करेंगे? I'm going to change the language for you, okay? কপিরাইট ইস্যুর জন্য বেশিক্ষণ বাজানো যাবে না গানগুলো। এটা জাস্ট 16 ওয়াটের একটা স্পিকার। এই 16 ওয়াটের স্পিকারেও কিন্তু যথেষ্ট ভালো একটা সাউন্ড পাচ্ছি। এটা কিন্তু একটুখানি বলে রাখি যে স্প্ল্যাশ প্রুফ রয়েছে এবং ডাস্ট প্রুফও রয়েছে। আপনি এটা আউটডোরে আরাম করে ব্যবহার করতে পারবেন। চলুন একটু এর উপর ওয়াটার টেস্ট করা যাক, দেখা যাক কেমনটা আউটপুট পাওয়া যায়। তাহলে বুঝতে পারলেন তো, এটা যথেষ্ট লাউড আছে, সাথে ক্লিয়ার আছে। এর বেস প্রত্যেকটা খুব সুন্দর। জানি না এই মাইক্রোফোনে কতটা সুন্দরভাবে ফুটে উঠলো, তবে কপিরাইট গানও চালাতে পারছি না। তবে যেটুকু দেখাতে পেরেছি আপনাদের, এটুকু নিঃসন্দেহে বলে রাখি যথেষ্ট ভালো। আর এর যে বেস রেডিয়াস, মানে এই যে সামনের একটা এই যে ভেতরে ঢুকে যাচ্ছে, এই যে বেস রেডিয়াস, এই বেস রেডিয়াসেও ফসফস আওয়াজ হচ্ছে, বুঝতে পারছেন? এই বেস রেডিয়াসটাও যথেষ্ট পাওয়ারফুল, যে কারণে এরকম ধাক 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 মানে ডিপ বেস আউটপুট দিচ্ছে, আর যথেষ্ট লাউড। এবার আপনারাই বলুন যে এরকম স্পিকার আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ধরনের গ্যাজেটের যদি কোনো রিভিউ বা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ,
এতদিন পরে আসলাম বলে ভুলে যাননি তো? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে আর এরকম নতুন ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই।